জানিস, গ্রামের ওই কাঁচা রাস্তাটা এখনো সেই আগের মতোই আছে, শুধু আমরা আর আগের মতো নেই। তুই চলে যাওয়ার পর আমি মাঝে মাঝে মাইরি ওই বট গাছটার নিচে বসে থাকতাম, মনে মনে ভাবতাম এই বুঝি তুই আসবি, ফিরে আসবি। কিন্তু কেউ তো আর ফিরে আসে না। মৃদু ঠান্ডা বাতাস মনে করিয়ে দেয় যে একদিন সবাই তো চলে যায়, তাহলে এই বেদনা কিসের? হয়তো আমাকেও যেতে হবে। বৃষ্টি নামলে মাটির গন্ধটা এখনও সে আগের মতোই লাগে, শুধু তুই নেই যে এই গন্ধটা ভাগাভাগি করে নেব। জানিস, তোর হয়তো মনে আছে কি না, আমরা একসাথে ভিজতাম, একসাথে হাসতাম, কিছু না বলে অনেক কিছু বুঝে নিতাম। এখন আমি একাই ভিজি, আর মনে হয় এই বৃষ্টির ফোঁটাগুলো আজকাল বড্ড বেশি ঠান্ডা। জানিস, তোকে অনেক চিঠি লিখতে চেয়েছি, কিন্তু কখনো লেখা হয়নি, কারণ জানি ঠিকানাটা তো এখন আর আগের মতো নেই। তুই বদলে গেছিস, হয়তো আমিও বদলে গেছি। তবু মাঝে মাঝে পুরনো খাতার পেছনের পাতায় তোর নামটা লিখে ফেলি, আবার অজান্তে নিজেই কেটে দেই। কেউ যেন দেখে না ফেলে আমার এই দুর্বলতা। না না না, কাউকে জানতে দেওয়া যাবে না। এই গ্রামটা আমাকে এখনো চেনে। চায়ের দোকানের কাকুটা এখনো জিজ্ঞেস করে, কিরে অনেকদিন পর যে। আমি কিছু বলতে পারি না, একটু মুচকি হেসে মনে মনে বলি, কিন্তু আমি তো প্রতিদিনে এই আড্ডায় আসতে চেয়েছিলাম, এই দোকানে ফিরতে চেয়েছি, শুধু যেখানে তুই নেই সেখানে কেমনে ফিরবো? তোকে ছাড়া কেমন যেন চারিদিক অসম্পূর্ণ লাগে।